生に来る前は私建築に関することは勉強してないので全てが経験です。日本の建築や空間を、法律的に使う方法を学んでいてとてもいいと思います。修正に来てから勉強特に実証的な授業を一生懸命取り組んでいます。インターンシップのため学校からいろいろなプログラムを参加してたくさんことを学びました。授業では先生がいつも、分かりやすく教えてくれたので授業の内容を理解することができてとても感謝しています。これからも日本語を上達するために応援していただけると嬉しいです。本当にありがとうございました。皆さんお久しぶりです。お元気ですか？お世話になりました。私は大阪に元気に過ごしています。日本に来てからずっと助けていただき本当にありがとうございます。မိမိရဲ့အနာဂတ်ဖြစ်တဲ့အတွက်ကြောင့်မို့လို့ပေါ့နော်ကိုရှောက်လိုက်ရမယ့်လမ်းကိုတေချာရွေးချယ်တင်တယ်လို့ထင်ပါတယ်မလောဘဲနဲ့ပေါ့နော်ပတ်ဝန်းကျင်ပြောင်းလဲမှုအစ်စ်ကြောင်းမို့လို့ပေါ့နော်ဆိုရင်ပူပန်မှုတွေရှိပေမဲ့လည်းဒီနိုင်ငံခြားပညာရေးရှားကိုပေါ့နော်ပညာသင်မှုအတွက်လာခဲ့တဲ့အကြောင်းသူဖြစ်နေပြီဖြစ်တဲ့အတွက်ကြောင့်မို့လို့ကျော်လွှားနိုင်မယ်လို့ထင်ပါတယ်Jibon Jishimote Kadasai. Yang namanya khawatir, bingung, dan ragu buat milih jurusan itu hal yang wajar banget. Tapi jangan sampai hal itu mempengaruhi kalian waktu milih jurusan. Jadi pastiin kalian miliki banyak waktu untuk mikir, ngobrol dengan orang-orang sekitar, dan yang pasti pilih jurusan sesuai dengan passion kalian. Aku yakin itu susah, tapi kalian pasti bisa. Good luck! 如果您对日本的建筑感到兴趣，修成将是一个不错的选择，欢迎您的加入。যারা জাপানে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে চান অনেকের মধ্যে একটা ভয় কাজ করে। আমার কাছ থেকে আপনাদেরকে এটাই পরামর্শ যে কখনো ভয় পাবেন না। জাপানে আপনারা উচ্চশিক্ষা পড়াশোনার জন্য জাপানে অনেক ফ্যাসিলিটিস আছে। তো আপনারা অবশ্যই সবসময় আপনাদের নিহঙ্গো গাক্কোর টিচারদের সাথে খুব ভালো একটা বন্ডিং রাখবেন যাতে আপনাদের যে কোনো রকমের সমস্যায় তারা হেল্প করতে পারে। কারণ অবশ্যই জাপানের ফার্স্ট গার্ডিয়ান হচ্ছে আপনাদের নিহঙ্গো গাক্কোর টিচাররা। আর অবশ্যই নিহঙ্গোটা খুব ভালোভাবে পড়াশোনা করবেন। যা গাম্বাতে কুদাসাই।